আসসালামু আলাইকুম, দিস ইজ জিমি অ্যান্ড ওয়েলকাম টু জিমিস জার্নি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন যে যেখানেই আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে গল্প করতে। এখন সকালবেলা আর আমাদের ছোট্ট ইয়ানা মুনি একটা মিষ্টি পাখিকে নিয়ে খেলা করছে। আসলে বাচ্চারা ছোট ছোট পাখি, বিড়াল ছানা, কুকুর ছানা প্রতি অনেক আকৃষ্ট থাকে, আর সেটাই তার এখন বহিঃপ্রকাশ হচ্ছে। তাই এত সুন্দর মুহূর্তটাকে ভিডিও ক্যাপচার না করে থাকতে পারলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এই লক্ষ্মী সোনার দুষ্টুমিগুলো। ও কিন্তু ভালো করে কথা বলতে এখনও পারে না, কিন্তু ওর নিজস্ব ভাষায় পাখিটার সাথে অনেক গল্প করছে, যার কিছুই আমরা ভালো করে বুঝতে পারছি না। সে খুবই এক্সাইটেড পাখি দেখে। ও এই ব্যাপারে ওর চাচু আর আব্বুর মতো হয়েছে। আমার ভাই হৃদয়, ওর আব্বু, ছোটোবেলায় পাখি, পশু সব কিছু অনেক বেশি পছন্দ করতো খেলতে, যেখান থেকে পারতো সংগ্রহ করার চেষ্টা করতো। আর আমার ভাই ওই জামিও সেম, বিড়াল ছানা, কুকুর ছানা কোথা থেকে কি আনবে তা নিয়ে থাকতো ওদের মহা ব্যস্ততা। সো এখন সকালের নাস্তার জন্য আমি ভাবলাম একটা ঝাল পিঠা টাইপের কিছু করি। আসলে আমি পিঠা এতটা বেশি বানাতে পারি না, মানে এত অভ্যস্ত না আমি পিঠাপুলি বানানোর ব্যাপারে, কিন্তু মোটামুটি যতটুকু পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো এখানে আমি চালের গুঁড়ির সাথে একটা ডিম, তারপর কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আদা বাটা নিয়ে আর পরিমাণ মতো লবণ নিয়ে মেখে ফেলেছি, কারণ আমার আজকে একটু ঝাল ঝাল টাইপের পিঠা খেতে ইচ্ছে করছে, তাই এরকম করলাম। আর অ্যাকচুয়ালি অনেক কম বানিয়েছেন, আর কোনো প্ল্যানও ছিল না যে আজকে এটা শ্যুট করব। পরে ভাবলাম ইয়ানার ভিডিওটা যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সো পিঠাটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সো মিক্স করার সময় আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য সরি। আরেকদিন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখন আমি একটু হালকা আছে কম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি ডুবো তেলে ভাজছি না, মিডিয়াম টাইপের তেল নিয়েছি, কারণ আমার পিঠাগুলো এমনিও ছোট। সো এখন হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিও দেখেননি, প্লিজ আমার ভিডিওগুলো দেখুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান, যেন আমার ভুল ত্রুটিগুলো আমি সংশোধন করতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি লাইট ব্রাউন করে সোনালি কালার করে এগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু পিঠাগুলো খুবই পাতলা পাতলা ছোট ছোট, সো বেশিক্ষণ ভাজতে হয়নি। উপর দিক দিয়ে একটু ক্রিস্পি হয়েছে আর ভিতর দিক দিয়ে সফট ছিল, কারণ এটা চালের গুঁড়ি দিয়ে বানানো পিঠা। আসলে আমার খালামণিরা খুব ভালো বানায়, বিশেষ করে আমার মেজো আন্টি, বড় আন্টি চিতই পিঠা খুবই মজাদার, দুধ চিতই অনেক মজাদার। আর মেজো আন্টির অনেক তেলের পিঠা ভালো লাগে, লাইক পাক্কুন পিঠা ভালো লাগে। সো আমি এরকম কয়েকটা পিঠা, তারপরে আরেকটা আছে পাটিসাপটা পিঠাটা ভালো লাগে, কয়েকটা পিঠা আছে, সেগুলো আমি বানাতে পারি যতটুকু ওদের কাছ থেকে দেখেছি। আজ এই পর্যন্ত। এই হলো আমার পিঠার ফাইনাল লুক। আমি পিঠা এনজয় করি, আর আপনাদের সবাইকে আবারও নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আল্লাহ হাফিজ। পিঠাটা কিন্তু সাংঘাতিক মজা হয়েছে, ইচ্ছে করলে আপনারাও ট্রাই করতে পারেন আপনাদের বাসায়।